guys, welcome back to my channel. তো फ्रेंड्स কেমন আছেন আপনারা সবাই? তো फ्रेंड्स আজকে আমার কাছে আছে Boya M1 মাইক্রোফোন। এই फ्रेंड्स এটি কন্ডেন্সার মাইক্রোফোন এবং फ्रेंड्स প্রত্যেক ইউটিউবারের फ्रेंड्स সবথেকে বেস্ট মাইক্রোফোন এই Boya M1। তো फ्रेंड्स আজকের এই ভিডিওতে Boya M1 এর আনবক্সিং করব এবং फ्रेंड्स এটিকে আমি অ্যামাজন থেকে পারচেজ করেছি এবং আমার ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। যদি আপনি এটিকে পারচেজ করতে চান তাহলে ওইখান থেকে গিয়ে আপনি পারচেজ করতে পারবেন। কেন কি फ्रेंड्स এই সময় অনেক ফ্রড মানে ফেক Boya M1 বিক্রি হচ্ছে, তাই फ्रेंड्स ডেসক্রিপশনে যে লিংকটি দেওয়া আছে ওইখান থেকে যদি আপনি যান তাহলে সরাসরি অ্যামাজনের পেজে চলে যাবেন, কোনো অসুবিধা হবে না আপনার। তো फ्रेंड्स চলুন তাহলে Boya M1 কে আনবক্সিং করা যাক এবং দেখা যাক এই যে সাউন্ড কোয়ালিটি আমার DSLR Canon 200D এর সাথে এই সাউন্ড কোয়ালিটি কীরকম। এবং फ्रेंड्स এখন আপনি যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে রডের মাইক্রোফোন, রড ভিডিও মাইক গো থেকে। এবং फ्रेंड्स এটা আমার কাছে রডের মাইক্রোফোন থাকা সত্ত্বেও আমি এই কন্ডেন্সার মাইক্রোফোনটি আমি অর্ডার করেছি, কারণ फ्रेंड्स এর আগেও আমি Boya ইউজ করেছি। তো फ्रेंड्स এর সাউন্ড কোয়ালিটি সত্যি আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলুন দেরি না করে তাড়াতাড়ি স্টার্ট করা যাক। তো फ्रेंड्स এই যে Boya M1, তো फ्रेंड्स চলুন এটিকে আনবক্সিং করা যাক এবং দেখে নেওয়া যাক কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে এর মধ্যে। তো फ्रेंड्स প্রথমেই বলে দিই फ्रेंड्स এই যে এটি फ्रेंड्स আমি যে প্রাইসের মধ্যে এটিকে পারচেস করেছি ওটা 823 টাকা প্রাইসে আমি এটিকে amazon.in থেকে পারচেস করেছি। তো फ्रेंड्स যদি এর যে সিলটিকে যদি ওপেন করা হয় যেমন কি फ्रेंड्स আপনি দেখতেই পাচ্ছেন এর মধ্যে প্রথমে फ्रेंड्स একটি কেস বেরিয়ে এলো। এই কেসের মধ্যেই फ्रेंड्स আছে Boya M1 মাইক্রোফোনটি এবং তার সাথে फ्रेंड्स এখানে কিছু পেপারস ওয়ার্ক দেওয়া আছে, ম্যানুয়াল গাইড দেওয়া আছে কিভাবে আপনি এটিকে অ্যাক্টিভ করবেন এবং আপনার স্মার্টফোন ক্যামেরার এইসবের সাথে ফিটিং করবেন। এবং চলুন এটিকে সাইডে রেখে দেওয়া যাক বক্স কন্টেন্টকে। এবং তার এই যে এর মধ্যে যেমন কি দেখছেন তেমন কিছু অ্যাক্সেসরিজ নেই, প্রথমে বেরিয়ে চলে এলো এই হচ্ছে Boya মাইক্রোফোন फ्रेंड्स যেটি আপনি দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে, হয়তো এই হলো Boya M1 মাইক্রোফোন। এবং फ्रेंड्स এর সাথে এখানে একটা অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, চলুন এটিকে বের করে নেওয়া যাক এবং দেখা যাক। এমনকি फ्रेंड्स এর মধ্যে যদি অ্যাক্সেসরিজের কথা বলা হয় এটি একটি অ্যাডাপ্টার দেওয়া রয়েছে फ्रेंड्स এর সাথে এবং তার সাথে একটি ব্যাটারি দেওয়া আছে, কারণ ব্যাটারিটি কোথায় লাগানো যায় ওটাও আমি আপনাকে দেখাবো। এবং এটি একটি ক্লিপ দেওয়া রয়েছে যাতে আপনি আপনার জামার মধ্যে ভালোভাবে সেট করে এটিকে ইউজ করতে পারবেন। এবং তার সাথে একটি নয়েজ ক্লিয়ারের জন্য এই একটা ক্যাপ টাইপের দেওয়া আছে যেটা সোলার দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটি একটি অ্যাডাপ্টার, যদি আপনি কোনো স্পিকার বা কোনো মেশিনের সাথে অ্যাড করতে চান মাইক্রোফোনটি তখন আপনার এই অ্যাডাপ্টারটি কাজে লাগবে। এবং फ्रेंड्स চলুন তাহলে ব্যাটারিটিকে লাগানো যাক এবং ব্যাটারিটিকে লাগানোর প্রসেস আপনাকে দেখিয়ে দেওয়া হোক। তো फ्रेंड्स চলুন এটিকে সেট করে নেওয়া যাক এবং দেখা যাক এটিকে কিভাবে আপনি সেট করবেন। যদি তার সম্বন্ধে বলে থাকি, এই মেশিনটিকে যখনই আপনি ওপেন করবেন এই যে ব্যাটারি লাগানোর জন্য একটি পয়েন্ট দেওয়া আছে, যেমন কি আপনি দেখতে পাচ্ছেন এই পয়েন্টের মধ্যে ব্যাটারিটিকে ভালো করে সেট করে দিন, প্লাস মাইনাসে সেট করে দিয়ে। তো फ्रेंड्स যেমন কি এই সময় আপনি যে ভয়েসটি পাচ্ছেন फ्रेंड्स এটি এই Boya M1 মাইক্রোফোন থেকে। তো फ्रेंड्स আপনি যে ভয়েস যে কোয়ালিটির যে ডিফারেন্স এটি আপনি নিশ্চয়ই অনুভব করতে পারছেন। এবং फ्रेंड्स আপনাকে পার্সোনালি এই ভয়েস কোয়ালিটি কীরকম লাগলো Boya M1 এ আপনি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং फ्रेंड्स যদি এখনও পর্যন্ত আমার এই নতুন বাংলা চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে फ्रेंड्स সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো বন্ধুরা চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে। টেক কেয়ার, বাই বাই।